সূর্যপটের নাটক পাগল হাওয়া। নাটকটি রচনা ও পরিচালনায় শবর রায় এবং অভিনয়ে আছে শবর রায় ও শুভরূপ মুখার্জি। আবহ সঙ্গীতে বর্ষণা ব্যানার্জি। দেখুন সূর্যপটের নাটক পাগল হাওয়া। 53, 54, 55, 56, 58, 59, 60, 61, 62, 63, 64, 65, 66, 67, 68, 70 বছরের স্বাধীনতা, 70 বছরের স্বাধীনতা, 70 বছরের স্বাধীনতা। এটা কি হচ্ছে? কই কিছু না তো স্যার। এই তোমার সঙ্গে কনস্টেবল ছিল সে কোথায় গেল? ও সে তো স্যার ওই যে বড় রাস্তা আছে, বড় রাস্তার পাশে যে গলি, সেখান দিয়ে মাপতে মাপতে চলে গেল। মাপতে মাপতে? হ্যাঁ। এই তো লাঠি তোমার হাতে গেল? লাঠি? ও আমিও তো মাপছি স্যার। কি মাপছো? কি মাপছি? গভীরতা। গভীরতা? কিসের গভীরতা? সময়ের গভীরতা। সময়ের গভীরতা। সময়ের গভীরতা। স্যার আপনারা মানে পুলিশেরা যদি মাঝে মাঝে হাতের লাঠিটা দিয়ে ডাঙ্গুলি খেতেন তাহলে কিন্তু বেশ হতো। মানে আমি যেটা বলতে চাইছি, উল্টো পাল্টা কথা না বলে কাজের কাজটা কর। কি কাজ? কি কাজ মানে? তুমি যে বললে গতকালই পাড়ায় যে খুনটা হয়েছে তা তুমি নাকি সচক্ষে দেখেছো, কে খুন করেছে তাকে তুমি চেনো, এখন বলছো কিনা কি কাজ? সব কি ভুলে মেরে দিয়েছো নাকি? স্যার এখন তো আমার কিছু মনে নেই, আমি তো বেশিক্ষণ কিছু মনে রাখতে পারি না, আমি পারবো না স্যার, আমায় ছেড়ে দিন। পাগলের উপর কেউ এত ভরসা করে? আপনারা এটা দেখেছিস লাঠি দাঁড়িয়ে না একদম পাগলামি ছুটিয়ে দেবো। স্যার এই যে লাঠিটা আপনার হাতে আছে এটা কি আপনারই? তা আমার না তো কার, তোমার? এই যে কথাটা আপনি বললেন আপাত দৃষ্টিতে কিন্তু খুব সহজ প্রশ্ন, আসলে কিন্তু খুব জটিল। পুলিশের হাতের লাঠিটা কার? খুব জটিল প্রশ্ন। এটা জটিল প্রশ্ন? হ্যাঁ নিশ্চয়। এই যে দেখুন, পুলিশের হাতের লাঠি আসলে কি? একটা শাসনযন্ত্র, খুব প্রত্যক্ষ একটা শাসনযন্ত্র, সরকারের শাসনযন্ত্র। সরকারটা কার? জনগণের। এখন জনগণের উপকার করতে যে শাসনযন্ত্র, সেটা যদি ভালো মন্দ ভেদাভেদ না রেখে, প্রয়োজন অপ্রয়োজন না বুঝে যদি জনগণের ওপরেই করতে থাকে, মানে জনগণকেই পেটাতে থাকে, তাহলে কি পুলিশের লাঠি ঠিক কাজ করবে? তখন কি সেটা তার হাতে থাকতে পারে? না থাকা উচিত? তার মানে তুই লাঠি কেড়ে নিবি? তোর এত হিম্মত? না মানে এটা সামান্য সম্ভাবনার কথা বলছিলাম, এতেই এত রেগে যাচ্ছে। যখন সত্যি সত্যি কেড়ে নেওয়া হবে তখন কি করবে? এতটা ভারসাম্যহীন হবে না। কি কি আমি আমি ভারসাম্যহীন? ইয়ার কি হচ্ছে? কাজের কাজ কিছু হচ্ছে না, যত সব উল্টো পাল্টা কথা। নিজে পাগল আর আমায় বলি কিনা ভারসাম্য। কোথাকার? স্যার আমার একটা কথা ছিল, আমারও তো একটা নাম আছে, এভাবে পাগল পাগল বলে ডাকাটাকে ঠিক হচ্ছে? আমার নাম রথপতি রায়। বোঝো পাগলের আবার নাম? কেন কেন কেন? সামান্য কুকুর বেড়ালের নাম থাকতে পারে আর পাগল বলে আমার নাম থাকবে না? আচ্ছা আমি যদি এতটাই ছোট মানে এতটাই হীন হই, তাহলে আমার উপর এতটা ভরসা আপনারা কি করে? আচ্ছা বেশ বেশ বেশ, তোমার কথাটা যুক্তিযুক্ত। আমি নয় তোমার নাম ধরেই রাখবো, ঠিক আছে? তবে বেশ, তোমার নামটা কি যেন বলে রাখবে বলো তো? তাকে সনাতন সাহা। মানে একটু আগে তো অন্য কি একটা নাম বললে, রথহরি নাকি? স্যার পাগলের নাম সেটা কি সবসময় ঠিক থাকতে পারে? মাঝে মাঝে তো ফ্লাকচুয়েট করবে। একেবারে না। আচ্ছা বেশ সনাতন, এবার আমরা যে কাজটার জন্য এসেছি সেটার দিকেই মনোযোগ দিই। সনাতন,
সনাতন, ও, আমার নাম সন্তান না? হ্যাঁ হ্যাঁ স্যার, কি বলছিলেন? আমি কিন্তু আর সহ্য করতে পারছি না। এবার কিন্তু আমি সত্যিকার লাঠিয়া চালিয়ে দিতে পারি। অযথা সময় নষ্ট না করে খুনিকে তাড়াতাড়ি চিনিয়ে দাও। কেন, খুনি কি কম পড়িয়েছে? কম বেশি প্রশ্ন নয়, খুনিকে ধরা আমার কর্তব্য। খুনিকে ধরতে পারলে আপনারা কি করবেন? কি করবো মানে? আমি একে ধরবো? আইনের চোখে সে একজন ঘৃণ্য অপরাধী। এই সমাজে চলার সে একেবারে উপযুক্ত নয়। আও, এই, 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 কি হচ্ছে? স্যার, চিৎকারের মানে কি? স্যার মাঝে মাঝে এরকম চিৎকার না করলে লোকে বুঝবে কি করে যে আমি পাগল? তাহলে তো আপনার সাথে আমার কোনো পার্থক্যই থাকে না। কি সাংঘাতিক! একেই বলে শিয়ানা পাগল, শিয়ানা পাগল। সনাতন, মূল জায়গা থেকে কিন্তু আমরা বারবার সরে যাচ্ছি। হ্যাঁ, এইবার না একদম প্রথম থেকে আমরা শুরু করবো, একদম প্রথম থেকে। কেমন? বেশ, তা যেখানে লোকটা খুন হয়ে পড়েছিল সেখান থেকে এই জায়গাটা হ্যাঁ 100 মিটার দূরে। হ্যাঁ স্যার, তা তো হবে। তো এই না, আমরা যেটা করবো- আমি না একদম প্রথম থেকে শুরু করতে চাইছিলাম, একদম প্রথম থেকে। মানে কি কারণে একজন মানুষ আরেকজন মানুষকে খুন করে, কেন এই সমাজে একজন খুনি হয়। আরে তো পরীক্ষাগ্রস্ত হয়ে যাচ্ছে, খুনি কয় প্রকার ও কি কি না? সনাতন, লিসেন, আমি শুধুমাত্র গতকাল ঘটে যাওয়া খুনটা নিয়ে এখানে কথা বলতে এসেছি। খুনের বা খুনির কোনো ইতিহাস ঘাটতে আমি এখানে আসিনি, রাইট? রং। কারণ গতকাল ঘটে যাওয়া খুনটাই তো একমাত্র খুন নয়। তার আগেও পৃথিবীতে আরো অনেক খুন হয়েছে এবং পরেও আরো অনেক খুন হবে। এখন শুধুমাত্র এই খুনটা থেকে এগোতে গেলে আমরা ধারাবাহিকতা থেকে বিচ্ছিন্ন হব, আমরা ইতিহাস বিচ্যুত হব। তখন পাগল, কি জানিস মার কয় প্রকার ও কি কি? লোক আপনি মনে ইতিহাস জানিস? ধারাবাহিকতা দারুণ করেছে স্যার, দারুণ করেছে, যেভাবে আমরা এগোতে পারি। মানব মৃত্যুটা পাশাপাশি চলে, একদল মারে আরেকদল মরে। ব্যতিক্রম তো আছে, কেউ মারতে মারতেও মরে যায়, কেউ মরতে মরতেও মারে, কিন্তু সেটা ব্যতিক্রম। কিন্তু লকআপে মার একটা বিশিষ্ট ঘটনা, সেখানে রাষ্ট্র মারে, জনগণ মরে যায়। রাষ্ট্র পরিকল্পিতভাবে হত্যা করে। রাষ্ট্র যদি হত্যা করে তবে রাষ্ট্র পাপ নয়। রাষ্ট্র যদি হত্যা করে তবে রাষ্ট্র পাপ নয়। স্যার, এই কথাটা না আমার নয়, এটা কবি অভিধানগুপ্ত তার বুলন দরওয়াজা কবিতায় এই কথা বলেছে। আমি বোধহয় পাগল হয়ে যাবো রে। এদিকে কত ভাগা কনস্টেবলটা কোথায় গেল? হ্যালো, হ্যালো, তুমি কোথায়? থানায়? কেন থানায় কি করতে গেছো? মানে মানে পাগলটা তোমায় বললো থানায় চলে যেতে, আর তুমি থানায় চলে যাবে? নিজস্ব কোনো বুদ্ধি নেই, ননসেন্স। কি? জাস্ট শাট আপ, শাট আপ, রাবিশ। ভাই সনাতন, স্যার, ওই নামটা অনেকক্ষণ হয়ে গেল। এখন আমার নাম শিবপদ ঘোষ, আমাকে না শিবু বলেও ডাকতে পারেন। শোনো শিবু, দেখো আমি তো একটা পুলিশের চাকরি করি। এবার ধরো আমার এই এলাকাতেই একটা খুন হয়েছে। এখন সেই খুনি হয়তো এই এলাকাতেই কোথাও ঘুরে বেড়াচ্ছে। এবার পুলিশ হিসেবে আমার প্রধান কর্তব্য কি? সেই খুনিটিকে ধরা। ও হ্যাঁ, আর তাই জন্য আমি তোমার সাহায্যটুকুই শুধু চাইছি, তাই না? এখন দেখো আমি যদি সেই খুনিটিকে
মানে ধরতে না পারি, তাহলে তাহলে আর কি বলবো, তাহলে তাহলে আমি একজন মানে অপদার্থ হিসেবে প্রতিপন্ন হব, তাই না? ও আচ্ছা আচ্ছা। এটা তো আমার একটা চাকরি, বুঝলে? হ্যাঁ, আপনার জন্য না আমার কিরকম একটা দুঃখ হচ্ছে। দুঃখ নয়, করুণাও বলতে পারেন। যাক, সে কথা। এই আমি খুনি। হ্যাঁ, তুমি খুনি? এ অসম্ভব। হ্যাঁ স্যার, আমি খুনি। আমি নিজের হাতের লোকটাকে খুন করেছি। কেন কেন খুন করেছো? হঠাৎ খুব আনন্দ হলো তাই। তুমি কি আমাকে বোকা বানাতে চাইছো? আমার কিন্তু একদম বিশ্বাস হচ্ছে না তোমার কথা। না না, এটা তো বিশ্বাস অবিশ্বাসের প্রশ্ন নয়, এটা তো একটা সিস্টেম। পুলিশ, রাষ্ট্র, বিচার ব্যবস্থা আসলে একটা লোককে চাইছে যে স্বীকার করবে কিংবা সমাজের চোখে দেখানো যাবে যে এই লোকটাই খুনি। তাহলেই হলো। তাহলেই হলো না? যাকে তাকে আমরা অপরাধী হিসেবে চালিয়ে দিতে পারি না। चाहे कहीं मुझे जंगली कहे, कहते ये कह न रहे मैं এই, प्यार के। এই, কি হচ্ছে? তুমি আমাকে ভেঙাচ্ছ? আমার কথাগুলো কি সব মিথ্যা? স্যার, আপনি যদি একটু লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন এই সমাজের এবং রাষ্ট্রের পরিকাঠামোর মধ্যে না অসংখ্য ফাঁক ফোকর, অস্বচ্ছতা, বৈষম্য। তার ফলে অপরাধ ঘটানো বা অপরাধী তৈরি করা নানা রকম বন্দোবস্ত রাষ্ট্র করে রেখেছে। আর তার মধ্যে একদল লোক তার প্রভাব প্রতিপত্তি ব্যবহার করে ক্রমাগত অপরাধ করেও ছাড়া পেয়ে যাচ্ছে। আর আরেকটা লোক সামান্য সামান্য কারণে তাদের অশিক্ষা, তাদের দারিদ্র্যের জন্য তারা বারবার অপরাধী হয়ে পড়ছে। এখন আমি যখন বলছি যে আমি খুনি, তখন অবশ্যই আপনার আমাকে ধরা উচিত। কারণ আমাকে খুনি হিসেবে সাব্যস্ত করার পরেও তো রাষ্ট্র, পুলিশ, বিচার ব্যবস্থা জানে যে এর বাইরে আরো অনেক খুনি তার এই ব্যবস্থার বাইরে পড়ে থাকে। বাপরে বাপ, আমি বোধহয় এতটা চেতনা সমৃদ্ধ পাগল আগে দেখিনি কখনো। আচ্ছা আচ্ছা, ও কি সত্যিই পাগল? তার মানে তুমি বলতে চাইছো এরপরেও যখন আরো খুন হবে, একটা খুনের ধারাবাহিকতা বজায় থাকবে, তখন আমি সেই খুনিটিকে ধরার কোনো চেষ্টাই করবো না, হাত পা গুটিয়ে বসে থাকবো? স্যার, আসলে গতকালের খুনিটিকে ধরার মধ্যে দিয়ে আপনি আসলে কি করতে চাইছেন? আপনি তো একটা সত্যের কাছে পৌঁছতে চাইছেন। সত্য। এখন এত বৈষম্যের পৃথিবীতে সত্যগুলিও তো নানা রকমের। ওই খুনিটার কাছে ওই লোকটাকে মারাটাই সত্য, আপনার কাছে ওই খুনিটাকে ধরাই সত্য। এখন যদি খুনিটা ধরা হয়, তাহলে কি আপনি খুব মানবিক দৃষ্টিভঙ্গি দিয়ে সেটা বিচার করতে পারবেন? আপনার বিচার প্রক্রিয়ার মধ্যে সেই স্বচ্ছতা, দৃঢ়তা, সেই চেতনা বিকাশের পরিসর আছে কি? যদি না থাকে, তাহলে কিন্তু আমরা ক্রমশ সত্য থেকে দূরে সরে যেতে থাকবো। অথচ পারস্পরিক সত্যের যে সংঘাত, তার আনুপর্বিক বিশ্লেষণ ভীষণ ভীষণ জরুরি। তাহলে এখন আমাদের কি করণীয়? আবার স্যার দেখুন, একটা খুনি ধরা পড়ল, তার শাস্তি যাবজ্জীবন কিংবা ফাঁসি। এখন সে তো কোনো সমাজ বিচ্ছিন্ন জীব নয়। খোঁজ দিলে দেখা যাবে তার বাবা মা আছে, স্ত্রী আছে, ছেলে মেয়ে আছে, তারা তো কোনো অপরাধ করেনি। আইনের চোখে তারা তো অপরাধী নয়, কিন্তু পরোক্ষে আইনে তারা শাস্তি পেল। বাবা মা তার সন্তানকে হারালো, স্ত্রী তার স্বামীকে হারালো, ছেলেমেয়েরা পিতার স্নেহ থেকে বঞ্চিত হলো। এখন কি আপনি বলতে পারেন যে রাষ্ট্রের এই বিচার প্রক্রিয়াটা যথেষ্ট মানবিক? হ্যাঁ, একটা কথা স্যার আপনি অবশ্যই বলতে পারেন যে সেই লোকটারও একটা দায়িত্ব রয়েছে তার পরিবারের প্রতি, তার সমাজের প্রতি, সে সেটা পালন করেনি। কিন্তু আমি যদি বলি সে সেই শিক্ষাটাই অর্জন করেনি, যার ফলে সে সমাজের প্রতি কিংবা পরিবারের প্রতি অনেক মানবিক দায়িত্বশীল হয়ে উঠবে। আমাদের দেশে প্রাইমারি শিক্ষা বাধ্যতামূলক। এটা না সংবিধানে লেখা আছে। হ্যাঁ, সেটা না এই সংসদে পাশ হলো 2009 সালে। 2009 সালে স্বাধীনতার 62 বছর পর। স্বাধীনতার 62 বছর পর। 62 এই মহান গণতন্ত্র নিয়ে আমি কি করবো স্যার? আমি কি চুন খাবো?
আমি কিন্তু বলবো ঝুমা ঝুমা দিবে ঝুমা, ঝুমা ঝুমা দিবে। তাহলে এখন আমাদের কি করণীয়? এই সমস্ত কিছু ভেঙে ভেঙে ফেলার একটা চেষ্টা করা। ভেঙে ফেলা। হ্যাঁ, এইবার মনে হচ্ছে একটা লাইন পাচ্ছি। ভাই, কি বিপ্লব করবো? না, লাফা কি লাফাবো? লাফা একটা সত্যের জন্য, সত্যিকারের ভবিষ্যতের জন্য আমরা লাভ দিয়ে উঠবো, আমরা লাভ দিয়ে উঠবো, আমরা লাফাবো, আমরা সমস্ত কিছুকে ভেঙে ফেলবো। একটা নিয়ম থাকলে না একটা বিনিয়োগ তৈরি হয়। একটা মানুষ কি করে একটা নিয়মের মধ্যে ঢুকে না, হ্যাঁ, শান্তিতে বসে থাকে। আর আরেকজন মানুষ কি করে সেটা না থামতে চায়। এই আঙ্কের আমাদের মাথার মধ্যে ঢুকে গেছে। একটা নিয়ম তৈরি হয়, একটা বিনিয়োগ তৈরি হয়, নিয়ম তৈরি হলে সেটা ভাবতে থাকে, হ্যাঁ এটা চলতে থাকে। হ্যাঁ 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 স্যার, হাঁপিয়ে গেছি। ও হাঁপিয়ে গেছে, তাহলে হাঁপান। প্রকৃতির মধ্যে একটা নিয়ম আছে, একটা বেনিয়ম আছে, আরো একটা ব্যাপার আছে, একটা খ্যাপা। প্রচন্ড একটা ঝড়ের মধ্যে কিংবা জলোচ্ছ্বাস কিংবা ভূমিকম্প, তার মধ্যে এই খ্যাপামিটা থাকে, যা তার তৈরি নিয়মকে বেনিয়মকে সমস্ত কিছুকে ভেঙে লণ্ডভণ্ড করে দেয়। আমরা আমরা আমাদের জীবন থেকে না খ্যাপামিটাকে বাদ দিতে চাই। তারপরে কি হয়, একটা নিয়মতান্ত্রিকতার বাধা গণ্ডিতে আবদ্ধ হয়ে ক্রমাগত ঘুরপাক খেতে থাকি, ঘুরপাক খেতে থাকি। অথচ সমস্ত সীমান্ত বেড়া গণ্ডিগুলোকে ভেঙে ফেলার জন্য এই খ্যাপামিটা দরকার। এই খ্যাপামিটা সমস্ত বৈষম্যগুলোকে ভেঙে দেবে, প্রকৃত অপরাধীকে আমাদের সবার সামনে চিহ্নিত করে দেবে, মহতের দিকে আমাদের প্রাণিত করবে। আমাদের মনের গভীরে যে চিরায়ত মুক্তির ঠিকানা লেখা আছে, তাকে তাকে এই মহাবিশ্বের অনন্ত সম্ভাবনাগুলোর সাথে মিলিয়ে দেবে। এই মহাবিশ্বের অনন্ত